हेलो माय लवली भिवर्स सबाई सुस्थता कामना शुरू करते जाते आज के झटपट रेसिपि अनेकगुलो रेसिपि एकसाथे देखा आशा करी भलो लगे निपा कुसनिया चैनल जदि भलो लेगे थे अवश्य सबसक्राइब करते भूलें ना। चले आसम झटपट रेसिपि वाने प्रथम आलू सिद्ध कर नहींपर छिले नहीं दिए दिलम प्याज कुचि तपर दिए दिए मयदा और क्रिसपी हर जो दिए दिलम चाले गुड़ी और दिए दीची लवण मसला हिसाब से जा दीची दिए दीब मरीच गुड़ा दिए दीब हलुद गुड़ा और गरम मसला गुड़ा और साथ ही दिए दीब अल्प एकटू जीरा गुड़ा देर पर भलोम एगुलो के एकसाथे मैश कर अवश्य हाथ धुए तपर मैश करते हैं ख्याल रखते हैं जान सेगुलो भलोम मैश ना हो जाए आलूटा जमीन सामान्य गुटा गुटा थे तो बड़ा खेते आसले दारूण सुस्वादु लागे तपर आप चले गलम चूलार काछे जावारे जखनी देख तेल गरम हो गए तक तो आप आगुन सामान्य कमिए दीब तर आगे फुल आज तेलटा के गरम करपर शेप आलुर बड़ागुलू आलुर पकोड़ा बनिए निब तपर जख देखो एक साइड हो गए तक ही उल्टे पाल्टे एगुलो के दिए दीब भीतर हवा पर्यंत अपेक्षा करब जब भीतर थेके ये बड़ागुलो हो जाए तार जन्य अपेक्षा करब एक पास हो गए ताई आमी उल्टे दिच्छी अन्य पास हार जो जख ये एक गोल्डन कलर चले आसें तक ही बुझे फिलब ये खावार उपयोगी हो गए नाम फिलब चा बा कफिर साथ दारूण भावे एट जमे जाए नास्ताटी चले जा नम्बर दुई रेसिपी एन एखे छोटो छोटो रुटी बेले आटार साथे और सामान्य परिमाण तेल और लवण और पानी दिए एक कई तैरि कर नहीं 15 मिनट रेस्टे रेखे तपर छोटो छोटो लेची केटे रुटी आकारे करपर तर मध्य दिए दीची डाल भरता और फुल एक डाल पुरीर एक रेसिपि आमार चैनेले सेटा आमी लिंक दिए दिब अवश्य देखे आसते पारें तारपर आमरा एटाके आबार गुल गुल करे आबार एक छोटो रुटिर मतो बानिए निच्छि ताहले होये जाबे आजके डाल पुरी अवश्य एखाने शुकनो आटा बा मयदा देया जाबे ना तेल दिए एटा रुटी बेलते होबे छोटो छोटो रुटी बेले निब तारपर आमरा चले गेलाम आबार चूलाते जखनी तेल गरम हो जाबे डुबो तेलेर मध्ये एपाश ओपाश उल्टे पाल्टे भालोमतो भेजे निब एइभाबे गोल्डेन कलर चले आसबे आसले बुझे फेलब एटा होये गेछे डालपुरी होटेले चाइते टेस्टेर दिक दिए कोनो अंशे कम नय एई डालपुरीटी चले आसलाम नम्बर तीन एबार आमरा बानाबो पाकोड़ा फुलकपिर पाकोड़ा जेटा सन्धान नास्ता खूब मजादार मसला हिसाब से जा हलुद गुड़ा मरीच गुड़ा जीरा गुड़ा लवण और नहीं मयदा और सामान्य परिमाण कर्नफ्लावर नहीं क्रिसपी हार जो चाहले अपनी चाले गुड़ी दिए ता करते पारें तारपर आमि एटाके एकटा भालो बैटर बनिए निच्छि फुलकपि पाकोड़ारो एकटा फुल भिडियो आमार ए चैनेले आछे चाइले आपनि देखे निते पारेन आई बाटनेर लिंक दिए दिब तारपर फुलकपिगुलोके ए बैटर मध्ये डुबिए डुबो तेले आमरा भेजे निब आगुन प्रथम अंशे आमरा राखब हाई फ्लेमे तारपर जखन तेलटा भालोमतो गरम हये जाबे तखन आमरा कमिए फेलब आगुन भालोमतो एटा आमरा दिए दिलाम तेलेर मध्ये जखन गरम हो जाबे तखन उल्टाबो तार आगे ठंडा थाकते एगुलोके आमरा नाड़ाचाड़ा करब ना जदि ठंडा फुलकपि थाकते नाड़ाचाड़ा करी ताहले फुलकपि बैटरगुलो भालोमतो लागबे ना एई फुलकपिर मध्ये तारपर भालोमतो नेड়েচেড়ে এই ফুলকপিগুলোকে আমরা এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিয়েছি সসের সাথে খেতে জাস্ট জমে যাবে খুবই দারুণ নাস্তা চলে গেলাম আমরা নাম্বার 4 এ দেখতে পাচ্ছেন আমরা রুটি বেলে ফেলেছি এটা ডালপুরির মতনই করে আমরা সেই কাইটা তৈরি করে নিয়েছিলাম রুটি বেলে ফেললাম তারপর এখানে পেঁয়াজ এবং মরিচ কুচি একসাথে করে রেখেছি তারপর ভালোমতো রুটিটা পাতলা করে একটু বড় করে বেলে নিয়েছি তারপর একটা ডিম ভেঙে নিলাম এটা বানাবো আমরা মোগলাই ডিম দিয়ে মোগলাই আমরা বানাচ্ছি तारपर सेगुलो छिटिए दिच्छि प्याज एवं मरीचगुलो तारपर अल्प एकटु डिम दिए सेटाके भालोमतो छुटिए निच्छि डिम आपनार प्रयोजन अनुसारे जतटुकु एकटा डिम दिए बानानो जाय दुइटा डिम दिए बानानो जाय तारपर सेई मतो आमरा भाज करे देखतेई पेलेन किभाबे भाज करेछि भाज करार परे डुबो तेले एगुलोके भेजे नेब होये गेलो आमादेर मोंगलाई दारुण तई ना एखन आमरा चले जाब नम्बर 5 झटपट रेसिपि 5 चले आसलम एखाने आमरा केटे निएछि बाँधाकपि कुचि कुचि करे तार मध्ये दिएछि प्याज कुचि मसला हिसेबे जेटा दिच्छि सेटा दिलाम हलुद गुड़ा दिए दिलाम पाँचफोड़नेर गुड़ा तारपर दिए दिच्छि लवण परिमाण मतो तारपर एखाने दिए दिच्छि चालेर गुड़ी देवार पर दिए दिलाम मयदा
এখান চালের গুঁড়ি পরিবর্তে আপনি চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। একটা সুন্দর ঘ্রাণের জন্য আমরা দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেওয়ার পর ভালো মতো এগুলোকে একসাথে মেখে নিব। একসাথে মাখার পরে এগুলো রেস্টে রাখার দরকার নেই, রেস্টে রাখলে পানি বের হয়ে যাবে বাঁধাকপি থেকে। তারপর সুজা আমরা চলে যাব চুলাতে। চুলাতে গিয়ে আমরা তেল দিয়ে দিব কড়াইতে। যখন তেল গরম হয়ে আসবে এভাবে ছোটো ছোটো করে এগুলো আমরা দিয়ে দিব তেলের মধ্যে। এক পাশ যখনই হয়ে যাবে উল্টে পাল্টে দিয়ে দিব অন্য পাশ ভাজার জন্য। এটা সন্ধ্যার নাস্তাতে খুবই ভালো এবং বিশেষ করে বাচ্চাদের জন্য সবজি হিসেবে খুবই পুষ্টিকর একটি খাবার এটা। চলে গেলাম আমরা নাম্বার ৬ ঝটপট রেসিপিতে। চলে আসলাম আলু পাকোড়া নিয়ে। একটু বড় বড় করে আলুগুলো কেটে নিব। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, মশলার জন্য হলুদ গুঁড়া এবং দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ এবং ময়দা দিয়েছি আঠালো হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা। ভালো মতো এগুলোকে মেখে নিচ্ছি একসাথে। এগুলো ফুল ভিডিও আছে, আমি সব কয়টা যতগুলো ফুল ভিডিও আছে আমি উপরে আই বাটনের লিংক দিয়ে দিব, চাইলে আপনি অবশ্যই এগুলো দেখে আসতে পারেন। তারপর ভালো মতো মাখিয়ে নিলাম। আবার চলে গেলাম চুলার মধ্যে। যখনই তেল গরম হয়ে গেল আমরা শেপ করে করে এভাবে দিয়ে দিব। আপনি আপনার পছন্দ মতো শেপ করে এগুলো তেলের মধ্যে দিতে পারেন। যখনই এক পাশ হয়ে যাবে তখন অপাশ উল্টে দিব, তারপরে নামিয়ে ফেলবো। হয়ে গেল তো আরেকটা রেসিপি। এগুলো সসের সাথে, চায়ের সাথে, কফির সাথে খেতে দারুণ লাগে। এখন ঝটপট রেসিপি সাথে চলে আসলাম। তারপর একটা কাই তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ এবং দিয়ে দিয়েছিলাম তেল। তারপর তেল দেওয়ার পরে ভালো মতো মেখে নর্মাল পানি দিয়ে একটা কাই তৈরি করে নিচ্ছি রুটি বেলার জন্য। যখন আমরা কাইটা 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর খুব নরম একটা সফট মসৃণ ডো তৈরি হয়েছিল। তারপর এখানে একটা রুটি বেলে নিচ্ছি। ভালো মতো গোল করে রুটিটা আমরা বেলে নিব। তার মধ্যে এখন আমরা দিয়ে দিব একটু সামান্য তেল। তেল দেওয়ার কারণ হচ্ছে আমরা এর ভিতরে যে ভর্তাটা বা যে উপাদানটা তৈরি করেছিলাম সেটা দেবো, সেটা যেন ভালো মতো রুটির মধ্যে লেগে যায়। তার জন্য আমরা দিয়েছি একটা স্পেচুলার সাহায্যে সেই ভর্তাগুলো দিয়ে তারপর ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ভালো মতো, যেন সব জায়গায় লেগে যায়। তারপর এটা আমরা গোল একটা রোল তৈরি করে নিচ্ছি। গোল রোল তৈরি করতে হবে একটু টাইট করে করে। এটা আসলে বলে দেওয়ার কিছুই নেই, এটা দেখে দেখে শিখতে হবে। একটু টাইট করে আমরা একটা রোল করব এবং দুই সাইডে যেন বেন না হয় তার জন্য একটু সিল করে দিব। যদি আপনার ভালো মতো সিল না হয় তাহলে অল্প একটু পানির সাহায্যে সিল তৈরি করে নিতে পারেন। তারপর একটা চামচ কিংবা ছুরির সাহায্যে এইভাবে শেপ করে করে কেটে নিতে পারেন। তো আমি একটু ছুরির সাহায্যে ভালো মতো এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এই জায়গাটাকে ভালো মতো ড্রাই করে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে দিলে একটু বিস্কুটের মতো গোল গোল শেপ আসে, দেখতে ভালো লাগে এবং ভাজাটাও খুব ভালো হবে। তারপর আমরা চলে যাব একটা ব্যাটার তৈরি করতে। এটা যখন হয়ে যাবে তারপর আমরা একটা ব্যাটার তৈরি করবো, একটা গোলা তৈরি করে নিব। তার জন্য আমরা দিয়ে দিলাম ময়দা, ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম নর্মাল পানি। নর্মাল পানি দেওয়ার পরে আমরা একটা চামচের সাহায্যে ভালো মতো এটা ঘেঁটে ঘুটে দিচ্ছি। এটা গোলা তৈরি করে নিচ্ছি। এই গোলার মধ্যে আমরা সেই তৈরি করা রুটির টুকরোগুলোকে এখানে দিয়ে দিব। তারপর দেওয়ার পরে আমরা গরম তেলের মধ্যে এটা আমরা ভেজে নিব খুব সুন্দর মতন। এটা আসলে সন্ধ্যার নাস্তাতে খুব সহজেই খুব ভালো মতো তৈরি করা যায়, তাই আপনি চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। আমি আই বাটনের লিংক দিয়ে দিব, আপনি পুরোটা ফলো করে বানালে খুবই ভালো হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। এপাশ ওপাশ ভালো মতো গোল্ডেন কালার হয়ে আসলে আমরা সেটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল সুস্বাদু এই পিঠাটি। তারপর আমরা চলে গেলাম নাম্বার ৮ এ। নাম্বার ৮ এ আমরা যেটা করব সেটা একটা পিঠা তৈরি করব। তার জন্য দিয়েছি পানি, পানির মধ্যে পেঁয়াজ এবং মরিচ, আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিলাম হলুদ বাটা। সব কিছু একসাথে দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে মশলাগুলোকে ভালো মতো ঘেঁটে আমরা সিদ্ধ করে নিব। তারপর আমরা পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়ি যখন দিব তখন অবশ্যই মনে রাখতে হবে যেন আগুনটা
একদম অল্প আছে মানে একদম কম আছে যেন থাকে, তারপর একটা চামচ দিয়ে এইভাবে ভালো মতো আমরা মিশিয়ে নিব সেই মশলাগুলোর সাথে চালের গুঁড়িগুলো। তারপর যখন একটু রান্না হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পরে আমরা একটু যখন ঠান্ডা হয়ে যাবে, পুরোপুরি ঠান্ডা হবে না, আবার অল্প যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাত দিয়ে ওগুলো ভালো মতো মথে নিব। মথে নেওয়ার পরে আমরা একটু পুরোভাবে, বেশি পুরো না, হালকা পুরোভাবে একটা রুটি বেলে ফেলবো। তারপরে যে কোনো কিছু দিয়ে এইভাবে যদি পিঠা কাটার কিছু থাকে ওগুলো দিয়ে শেপ করে করে কেটে নিতে পারেন, আবার স্টিলের গ্লাস দিয়েও কাটা যাবে। খুব সুন্দর সুন্দর শেপ আপনি নিজে চাইলে দিতে পারেন। দেওয়ার পরে আমরা ডুবো তেলে এগুলো নিয়ে ভেজে ফেলবো। এগুলো আপনি চাইলে 3-4 দিন সংরক্ষণ করেও খেতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আজ অসংখ্য অসংখ্য ধন্যবাদ।